প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটি হচ্ছে কাকের সম্পর্কে। কাক আমাদের সমাজের একটি অতি পরিচিত পাখি। এই পাখিটি সমাজে অনেক নোংরা আবর্জনা খেয়ে পরিষ্কার করে দেয়, কিন্তু শাস্ত্রমতে কাকের যথেষ্টই গুরুত্ব রয়েছে। আজ আমি আপনাদের জানাবো শাস্ত্রমতে কাক আমাদের কিসের ইঙ্গিত দেয়। আমরা প্রত্যেকেই কম বেশি প্রতিদিন কাক দেখে থাকি। এই কাক আমাদের জীবনে উন্নতির কী কী ইঙ্গিত দেয় বা অবনতির কী কী ইঙ্গিত দেয় তা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি আপনার নিজের ভাগ্য নির্বাচন করতে পারবেন। প্রত্যেককে স্বাগত জানাই শ্রদ্ধাঞ্জলি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি আপনার এই বিষয়ে সমস্ত প্রকার জ্ঞান অর্জন হয়ে যাবে। প্রাচীনকাল থেকেই শাস্ত্রমতে কাকের যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই আজ আমি কিছু প্রাচীন শাস্ত্র এবং ইন্টারনেট থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে আপনাদের এই বিষয়টি জানাচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তবে চলুন মূল আলোচনায় চলে আসা যাক। প্রতিদিনের শুভ আর অশুভ আপনি নিজের গতিবিধি জানতে পারবেন কাকের ডাক থেকে। কাক বিষয়ে প্রাচীন শাস্ত্রে অনেক কিছু উল্লেখ করা আছে, যেখানে মানুষের উপকার এবং অপকার দুই সম্পর্কেই কিছু না কিছু ইঙ্গিত মেলে এই শাস্ত্র থেকে। আর এখান থেকেই কাকের চরিত্র সম্পর্কে জানা যায়। প্রথমে আপনাদের বলবো, কোথাও যাওয়ার জন্য বাড়ি থেকে বেরুচ্ছেন, এমন সময় দেখলেন কোনো উঁচু জায়গা থেকে কাক উড়ে নিচের দিকে নামলো। শাস্ত্র বলছে আপনার যাত্রা স্থগিত রাখুন। এমন দৃশ্য দেখার পর কখনোই আপনার কাজে সিদ্ধিলাভ হবে না, অর্থাৎ আপনি সেই যাত্রায় না বেরোনোই ভালো। যদি দেখেন ওপর থেকে নিচে উড়ে আসা কাকের মুখে রয়েছে একখণ্ড মাংস, তাহলে ফুটপাত ধরে চলুন, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে আপনার। কাক যদি কোথাও যাত্রাকালে মুখ থেকে হাড় বা আবর্জনা ফেলে দেয়, তাহলে আপনার যাত্রা অতি অবশ্যই পণ্ড হবে। আপনি পিছিয়ে আসার চেষ্টা করুন। যাত্রাকালে যদি দেখেন কাক মুখে এক টুকরো মাংস নিয়ে পূর্ব থেকে পশ্চিমে অথবা উত্তর থেকে দক্ষিণে উড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার যাত্রা অতি অবশ্যই শুভ হবে। আপনি যে কাজে বেরিয়েছেন সে কাজে সফলতা অতি অবশ্যই মিলবে আপনার। কোনো রোগীর রোগশয্যার পাশে যদি কোনো কাক এক টুকরো মাংস বা লাল ছেঁড়া কাপড় ফেলে দিয়ে যায়, তাহলে জানবেন সেই অসুস্থ রোগীর আর সেরে ওঠার কোনো সম্ভাবনা নেই। তাই অতি অবশ্যই এই ইঙ্গিতগুলি বিশ্বাস করবেন। মন সুখ করে আপনি যদি সাতটা জুয়া খেলতে যান, এমন সময় আপনার মাথার উপরে কাক কাকা শব্দ করে উড়ে গেল, আসর থেকে উঠে পড়ুন। এই দিন খেলায় আপনি দফায় দফায় হারবেন। রবিবার যদি কোনো মরা কাক দেখেন, তাহলে জানবেন যে আপনার অঞ্চলে মহামারী হওয়ার সম্ভাবনা রয়েছে বা অজন্মা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাচীন শাস্ত্রে কাকের সম্পর্কে বহু তথ্য উল্লেখ আছে, যে তথ্যগুলি থেকে আমরা বুঝতে পারি কাকের কিছু ভবিষ্যৎবাণী সম্পর্কে, আর এগুলিকে বলা হয় কাকের চরিত্র। কাক যদি ক্রো ক্রো ডাকে, তাহলে জানবেন আপনার জীবনে শুভ ফল লাভ হতে চলেছে। কাকের ডাক যদি কেয়া কেয়া এইরকম করে হয়,
তাহলে জানবেন আপনার জীবনে অমঙ্গল হতে চলেছে এবং কি প্রাণ নাশেরও সম্ভাবনা রয়েছে। কাক যদি কল কল করে ডাকে তাহলে জানবেন আপনার জীবনে মঙ্গল হবে এবং এতে জিনিসপত্রের দামও কমবে। কাকের ডাক যদি কই কই করে শোনা যায় তাহলে জানবেন ধনরাশি নাশের সম্ভাবনা অনিবার্য। কাক যদি দক্ষিণ দিকে ডাকে তাহলে আপনার বাড়িতে কোনো অতিথি আসতে চলেছে, অর্থাৎ নতুন জন্ম হবে এবং সেটি শুভ সূচনা করবে আপনার জীবনের। কাক যদি পূর্ব দিকে ডাকে তাহলে জানবেন আপনার ধনসম্পত্তি লাভ হতে চলেছে। কিন্তু কাক যদি পশ্চিম দিকে ডাকে, বিশেষ করে 3 প্রহরে, তাহলে জানবেন আপনার কাছে অতি অবশ্যই কোনো অশুভ সংবাদ আসবে, অর্থাৎ আপনার প্রিয়জনের প্রাণহানি পর্যন্ত হতে পারে। কাক যদি উত্তর দিকে ডাকে তাহলে জানবেন আপনার জীবনে শত্রুতা বৃদ্ধির বিশেষ ইঙ্গিত দিচ্ছে। কাক বিভিন্ন সময় ডাকার ওপর বিভিন্ন পরিবর্তন হয়। সাধারণভাবে পূর্ব এবং দক্ষিণ দিকে যদি কাক ডাকে তাহলে বন্ধুত্ব ভাবাপন্ন মানুষের পরিমাণ বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি হবে। অপরদিকে পশ্চিম বা উত্তর দিকে যদি কাক ডাকে তাহলে আপনার জীবনে অতি অবশ্যই কিছু না কিছু পতনের সম্ভাবনার কথা হয়তো উল্লেখ করা যায়। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অতি অবশ্যই এই ধরনের ভিডিওগুলি পরবর্তীকালে দেখার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেল শ্রদ্ধাঞ্জলি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনারা উপকৃত হবেন। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সম্পর্কে ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে নতুন কোনো আপডেট ভিডিও সবার প্রথম পৌঁছে যায় আপনার কাছে। আজ আমি আপনাদের জানিয়ে দিলাম কাকের চরিত্র, কাকের ডাক, তার ফলে কিছু শুভ এবং অশুভ প্রভাব সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। প্রয়োজন বোধে নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান এবং আপনি অতি অবশ্যই উল্লেখ করুন আপনি কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আমাদের তরফ থেকে সেই সম্পর্কে আলোচনা করে তথ্য সংগ্রহ করে অতি অবশ্যই নতুন ভিডিও উপস্থাপন করা হবে। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সম্পর্কে ভিডিও উপস্থাপন করি, তাই অতি অবশ্যই যারা প্রথমবারের জন্য শ্রদ্ধাঞ্জলি ইউটিউব চ্যানেলটিকে দেখছেন এক্ষুনি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেলটিও অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে চলে আসব এই আশা রাখি। আজ আমি আপনাদের একটি সুন্দর টপিক সম্পর্কে জানালাম, কাকের ডাক। কাক আমাদের কিভাবে সৌভাগ্য এবং দুর্ভাগ্যকে বহন করে। যারা ভালো করে বুঝলেন, ভালো লাগলো, অতি অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনার প্রিয়জন বন্ধুবান্ধবী গ্রুপের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না, কারণ আপনাদের দেওয়া একটি লাইক, আপনাদের করা একটি শেয়ার আমাদের অত্যন্ত মোটিভেশন জাগায় পরবর্তী ভিডিওগুলি আপলোডের জন্য। আমরা যথাসম্ভব সত্য এবং প্রাচীন গ্রন্থ অবলম্বনে বিভিন্ন ভিডিওগুলি উপস্থাপন করি, তাই আজকে যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে, যদি মনে হয় এই ধরনের ভিডিওগুলি পরবর্তীকালে আপনার কোনো প্রকার উপকারে আসতে পারে, অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশান বেলটিও অন করে রাখবেন। আজকের ভিডিওটি করতে পেরে আমার বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা অতি অবশ্যই জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করছেন। আমাদের চ্যানেলটি অত্যন্ত ছোট এবং আমরা প্রতিনিয়ত চাইছি হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সম্পর্কে ভিডিও উপস্থাপন করতে। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন
এবং সবাইকে ভালো রাখবেন এই কামনা করি।